হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি shimano ব্র্যান্ডের আরেকটা জনপ্রিয় রিল Sienna। এই রিলটা Siennaর খুব জনপ্রিয় একটা রিল। এটা আপনারা অনলাইনে সার্চ দিলে দেখে থাকবেন। এর ড্রাগ ক্যাপাসিটি 8.5 কেজি এবং 4 বল বিয়ারিংয়ের যথেষ্ট একটা মজবুত একটা রিল। এই রিলটার 2 বছরের সার্ভিসিং সার্ভিস দেওয়া আছে, ওয়ারেন্টি। এটা হচ্ছে শুধুমাত্র মালয়েশিয়ার কারণে। এই মেশিনটা যেহেতু মেড ইন মালয়েশিয়া, সেহেতু এই রিলটা মালয়েশিয়ান। এর সার্ভিসটাও মালয়েশিয়ায় দেওয়া হয়ে থাকে 2 বছরের জন্য, কিন্তু এটা যেহেতু বাংলাদেশে আমাদের সার্ভিসটা দেওয়া সম্ভব নয়। এর ওয়ারেন্টি কার্ডও আছে এর ভিতরে, আপনারা যখন অর্ডার করবেন দেখে নেবেন। আর যেখান থেকে কিনুন না কেন, এর একদম আপনারা দেখে নেবেন যাতে এই মালয়েশিয়াটা লেখা থাকবে এইখানটায়, এবং একটা স্টিকার দেওয়া থাকবে। এই যে shimano যে স্টিকার, এই স্টিকারটা এখানে থাকবে। এর ভিতরে ম্যানুয়াল কিছু গাইড দেওয়া আছে। এই হচ্ছে সার্ভিসিং কার্ডটা। এই হচ্ছে ম্যানুয়াল বই, সবের ভিতরে দেওয়া আছে। আজকে রিলটা দেখাচ্ছি, দেখুন এই রিলটা হচ্ছে কালারটা কিন্তু দারুণ, এবং লাল খয়েরির মধ্যে। এর যে রিলের যে সাউন্ডটা, অনেকে যাদের একটু বেশি সাউন্ড পছন্দ তারা এই রিলটা নিতে পারেন। এই রিলটার সাউন্ডটা কিন্তু একটু ভালো, যথেষ্ট। আর এর স্প্রিংটা অনেকটা হার্ডি না, কিন্তু স্মুথের যে স্প্রিংগুলো সেগুলোর মধ্যে এটা হচ্ছে যে স্টিকার দেওয়া আছে 2 বছর সার্ভিস। আর এর গায়ে আসলে বল বিয়ারিংটা লেখা থাকে না। এর বল বিয়ারিং লেখা থাকে একমাত্র শুধুমাত্র বক্সে, আর মালয়েশিয়া সেটা লেখা আছে খোদাই করে। এর নপের সাউন্ডটাও ভালো, নপের সাউন্ডটাও দারুণ। আপনাদের যাদের প্রয়োজন এই রিলটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই আপনাদেরকে কাছে এনে দেখাচ্ছি এই রিলটা। এই যে হ্যান্ডেলটা প্লাস্টিকের তৈরি এবং যথেষ্ট স্মুথ। হ্যান্ডেলটাও মেটালের, সম্পূর্ণ মেটালের। আর এর বডিটা হচ্ছে কাস্টিং বডি, বাটিটা হচ্ছে স্টেনলেস স্টিলের। আর এর যে সাইডেরটা যেটা দেওয়া আছে, অনেক সাধারণ হইলে এগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এটা নষ্ট হবে না, এটাও মেটালের সম্পূর্ণ। আর যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের প্রতিনিয়ত নতুন ভিডিও দেখার জন্য। আমাদের সাথে থাকবেন। আমাদের নতুন কিছু সিপের কালেকশন আসতেছে, সেগুলো আপনারা আগামীতে পেয়ে যাবেন ভিডিওতে। আর এটা লেফট রাইট 2 দিকেই ব্যবহার করা যায়। এখানে যে নবটা দেওয়া আছে, এটা 2 দিকেই আপনি 2 সাইডে ব্যবহার করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথে থাকুন আর নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা এই রিলটার দাম জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কল করলে আমি দামটা বলে দিব। আর আমাদের দারাজ শপেও এই রিলগুলো দেওয়া থাকবে। আপনারা যারা দারাজ শপে নিতে চান আর দাম জানতে চান, তারা শপে গিয়েও দেখতে পারেন। আর না হলে আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এটার স্ক্রিনটা নিয়ে, না হলে নামটা বললেই, কল করলেই হবে, আমি দামটা বলে দিব। এক্স্যাক্টলি দাম তখনের যে রেটটা থাকবে সেই রেটটা, কারণ এর দামটা ওঠানামা করে দারাজ শপে, এই জন্য এক্স্যাক্ট দাম আমি বলতে পারবো না এখন। আর সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।